যাওয়া যাক। যাওয়া যাক। যাওয়া যাক রাহাতখালী ব্রিজে দেখেছি, ওইখান থেকে ইনশাআল্লাহ ছোট্ট ছোট্ট নালা নাই তো, তার কারণে এখানে আমরা উপভোগ করি নালা খালবিল। ভালো লাগে, ভালো লাগে। আর কোনো জায়গায় মনে হয় সবসময় দেখবেন সিএনজি গুলা উল্টা পথে আসে, বুঝছেন? দেখেন কি করে কি রাস্তায় চলে বাবা, নিজের মনে করা।
ভবের চল আমার কাছে গাড়ি চালাতে একটা আসলে কি এই রোডেতে 84 রয়েছি 85 কাছাকাছি রয়েছি ওই মনে করেন অনেক হয়ে গেছে আমি 100 ওভার করতেছি না যেহেতু আমার গাড়ি 80-85 কিলোমিটার যেতে পারতেছি আমার স্পিড ওঠানোর প্রয়োজন নেই গাড়ি চালাবো বুঝছে তো আপনারা যেহেতু এই রোডে যখন চলাফেরা করবেন খুব সাবধানে চলাফেরা করবেন কারণ ওই রোডে সাবধানের মাইন নাই বুঝছেন রাস্তা ফাঁকা দেখাতে ঠিকই কিন্তু হঠাৎ করে দেখবেন মাঝখান দিয়ে ঢুকতে ঢুকে গেল যে একটা সেমি ঢুকে গেল হয়তো পাবলিকে সিটিতে মনে করেন অল্প ওই জন্য মুখোমুখি হয়ে গেলেন একটু ভাবতে নিয়ে তখন আপনার ব্রেক করতে সমস্যা হয়ে যাবে আর যখন এটা হাইওয়েতে একটু বাইরে চলাফেরা করবেন আমি আজকে জানি খবর কাছে কোনো বাইরে কোথায় কিভাবে চলতেছে আমি আমার এভাবেই আমার নিতে হবে এই যে দেখুন আমি এখন বাকি ওভারটেক করবো বা টাইমটা যদি পারে আমি করবো আগে রাস্তা বুঝতে হবে তখনই যে ওভারটেকটা করতে হবে আমি ডাইনে ঢুকে গেলাম ডাইনে ঢুকে গেলে বাকি ওভারটেকটা করে ফেলবো সে দেখেন কিভাবে ওভারটেকটা করতেছি আপনারা এভাবে রাস্তা দেখে মাপ বুঝে বাইক চালাবেন এবং রাস্তা পরিমাণ বুঝেই আপনারা ওভারটেকটা করবেন সিগন্যাল দিয়ে সিগন্যাল ছাড়া কোনো কিছু করবেন না দেখা গেল সিগন্যাল ছাড়া কিছু করতে গেলে বিষয়টা আপনার গাড়িতে বাইরে দিতে পারেন বুঝার চেষ্টা করতেছি আপনাদেরকে আশা করি আমার কথাগুলো ভাষ্যগুলো আপনারা বুঝবেন কিভাবে আমি চলাফেরা করতেছি যদি আমি বাইক নিয়ে আসলে করি প্রচুর লক্ষ্য করবেন লক্ষ্য করলে আপনারা বুঝে ফেলবেন কিছুক্ষণের মধ্যে আপনার উঠে যাবেন দেখেন কিছু সুন্দর লাগছে আমাদের কাছে বেশি সময় নাই আপনি ডাক্তারের কাছাকাছি আছি দেখলে বুঝতে পারবেন ওই যে দেখা যায় আপনি ডাক্তারে গিয়েছি বুঝতে পারছেন এখন এখানে টানবো আমি প্রায় 80-এর উপরে 90 সেই টার্নিং দিতে পারবো এই মতো আপনি ব্রিজে উঠলাম
গেছে আলহামদুলিল্লাহ হাইলাইট কত সুন্দর দৃশ্য শেষে কাটতেছি করলাম সে লাইন গাড়ি মনে হয় লুকিং গ্লাস দেখে নাই দেখেন অনেক হাইলি ¿verdad? Isso já tem